আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সর্বসময় ভালো থাকেন, এই দোয়া করে আজকের ভিডিও শুরু করছি। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ তাআলা এ ভূপৃষ্ঠের কোনো কিছুই অযথা সৃষ্টি করেননি। প্রতিটি জিনিসের মাঝে বান্দার জন্য কল্যাণ নিহিত রয়েছে। এই কল্যাণ কখনো আমরা উপলব্ধি করতে পারি, আবার কখনো আমাদের বোধোদয় হয় না। ছোট বড় প্রতিটি আদেশ আমাদের কল্যাণের জন্য, এই বিশ্বাস একজন মুমিন তার হৃদয়ে লালন করে। অনেক বিষয় আমাদের দৃষ্টিতে স্বাভাবিক মনে হলেও তার গুরুত্ব রয়েছে অপরিসীম। ইসলামের একটি শিষ্টাচার হলো, কেউ যদি হাঁচি দেয় তাহলে সে আলহামদুলিল্লাহ বলবে। এটা ইসলামের শিক্ষা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ হাঁচি দিয়ে যেন আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ এটি একটি কোরআনিক শব্দ, যার অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কোনো কিছু পাওয়ার পর কিংবা কোনো কিছু খাওয়ার পর সাধারণত আমরা আলহামদুলিল্লাহ বলি। কোনো সুসংবাদ, রোগমুক্তি কিংবা অন্তর শীতল করা আবেগ অনুভূতির ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ বলি। প্রশ্ন হচ্ছে, হাসির মাধ্যমে তো এগুলোর কোনোটাই দেখা যাচ্ছে না, কিন্তু প্রকৃত মুমিন তার বিশ্বাস যে এর মাঝে মুমিনের কল্যাণ নিহিত রয়েছে, তাই এমনটা আদেশ করা হয়েছে। কিন্তু সংশয়বাদীরা তা বিশ্বাস করে না। রসুলের সেই আদেশকে তারা তাচ্ছিল্য করে। এটা তাদের প্রতিনিয়ত অভ্যাস। আজ থেকে 1400 বছর পূর্বে রসুল যে আদেশ দিয়েছেন, বর্তমান বিজ্ঞান তার লাভ অকপটে স্বীকার করেছেন। আমাদের নাকের ভিতরের অংশের দিকে লোম থাকে। অনেকের কাছে এগুলো বিরক্তিকর। এগুলো আসলে এমনি এমনি থাকে না। বিশেষজ্ঞরা বলেছেন, নাকের ভিতরে চুল কখনোই চিমটা দিয়ে ওঠানো উচিত নয়। এই লোম নাকের ভিতরে ধুলোবালি আটকাতে সাহায্য করে। এই লোম পার হয়ে যখন কোনো কিছু নাকের ভিতরে প্রবেশ করে তখন হাঁচি হয়। বিশেষ করে দেহের বাইরের জীবাণু প্রতিরোধে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঝাঁঝালো বা কড়া গন্ধ থেকে হাঁচি হতে পারে। আসলে ধুলো জাতীয় কোনো পদার্থ হোক আর কোনো গন্ধই হোক না কেন, আমাদের নাকের ভিতরে উত্তেজনা বা সুড়সুড়ি সৃষ্টি হলেই আমাদের হাঁচি হয়। চিকিৎসা বিজ্ঞানের গবেষণা অনুযায়ী আপনি যখন হাঁচি দেন, ঘন্টায় প্রায় 160 মাইল বেগে নাক দিয়ে বাতাস বেরিয়ে আসে, আর এর সাথে বেরিয়ে আসে জলীয় পদার্থ প্রায় 5 ফুট দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। হাঁচির স্প্রের কথা ভুলে গেলে চলবে না। প্রায় 2000 থেকে 5000 জীবাণুযুক্ত তরল পদার্থ নাক মুখ দিয়ে হাঁচির মাধ্যমে বেরিয়ে আসে। হাঁচি আপনার দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এর মাধ্যমে আমাদের দেহ থেকে বিভিন্ন জীবাণু বের হয়ে যায়। কেউ যদি হাঁচি আটকে রাখে তাহলে বড় ধরনের বিপত্তি ঘটতে পারে। ঘন্টায় 100 মাইল থেকে সর্বোচ্চ 500 মাইল এই চাপকে জোর করে শরীরের ভিতরে নিয়ে গেলে ভিতরে বহু ক্ষতি হতে পারে, যেমন ল্যারিংসে ফ্র্যাকচার, কোমরে ব্যথা, মুখের নার্ভে ক্ষত। হাঁচি আসলে মুখে হাত দেওয়ার ইহলৌকিক উপকার নোভেল করোনা ভাইরাস চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছে, যা আমাদের নবী 1500 বছর আগে শিখিয়েছেন। তিনি বলেছেন, হাঁচি হলে মুখে হাত দেবে। চিকিৎসা বিজ্ঞানীরা বুঝতে সক্ষম হয়েছে যে হাঁচির মাধ্যমে যেহেতু মানুষ মারাত্মক ক্ষতি থেকে মুক্তি লাভ করে, এই কারণে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁচির পর শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ বলতে শিখিয়েছেন। আজ এ পর্যন্ত শেষ করছি। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।